একটি হাতি দিনে 150 কেজি পর্যন্ত খাবার খেতে পারে। গুড়ের আওয়াজ, শরীরী ভাষা, স্পর্শ ছাড়াও হাতি কম্পনের মাধ্যমে যাপন করতে সক্ষম। হাতির চামড়া 2.5 সেন্টিমিটার পর্যন্ত মোটা হয়। আমরা জানি হাতির চামড়াটা অনেক মোটা, দেখেন তার শরীরের কত মোটা শরীর, এবং চামড়াটা 2.5 সেন্টিমিটার। ধুলো কাদা দিয়ে স্নান করে। আমরা জানি হাতি তার সুর আছে, এই সুর দিয়ে ধুলো এবং কাদা দিয়ে তার স্নান করে এবং হাতি নিজের শরীরে পরিষ্কার করে রাখে। আমরা জানি যে একটা হাতির ওজন কত কেজি হতে পারে, আমরা আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। পূর্ণবয়স্ক যে হাতিটি আছে, এই পূর্ণবয়স্ক হাতির ওজন কত হতে পারে আমরা জানবো। পূর্ণবয়স্ক হাতির ওজন প্রায় 10,886 কেজি। বন্ধুরা, আমরা জানলাম পূর্ণবয়স্ক হাতির ওজন 10,886 কেজি। আমরা সুন্দর সুন্দর অজানা তথ্য হাতির সম্বন্ধে জানতে পারবো। আপনারা ধৈর্য সহকারে আছেন। পৃথিবীর স্থলভোগের সবচেয়ে বড় প্রাণী হচ্ছে হাতি। হাতি নিয়ে রয়েছে অনেক মজার ও অদ্ভুত তথ্য। আরও আমরা জানতে পারবো বিশ্বের সব থেকে বড় স্তন্যপায়ী জীব হলো হাতি। ওজন হতে পারে 6 টন। পুরুষ হাতি সাধারণত 30 থেকে 40 বছর বাঁচে, তবে বন্য হাতি বাঁচে 60 থেকে 70 বছর। বন্ধুরা, আমরা আজকে জানতে পারলাম হাতি কত বছর বাঁচে। যেটা বন্য হাতি সেটা 60 থেকে 70 বছর বাঁচে এবং তার ওজন 6 টন পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, আমরা এই সুন্দর সুন্দর কিছু কিছু অজানা তথ্য আপনাদেরকে এই ভিডিও ক্লিপে তৈরি করা হয়েছে। আপনারা জানতে পারবেন অনেক সুন্দর সুন্দর হাতি তথ্য। আমরা হাতিকে আসলে সবাই দেখেছি এবং সুন্দরভাবে দেখেন হাতি একটি তার সুর নিয়ে সামনে এগিয়ে আসছে। আমরা জানি যে আসলে পৃথিবীর স্থলভাগের সবচেয়ে প্রাণী হচ্ছে একটা হাতি। তার সুন্দর সুন্দর দৃশ্য এবং সুন্দর সুন্দর তথ্য আপনাদেরকে এই ভিডিওতে আমরা দেখাবো, যে আপনারা কখনো শোনেননি। অজানা তথ্য আপনাদেরকে আমরা এই ভিডিও ক্লিপে তৈরি করা হয়েছে। বিশ্বের সব থেকে বড় স্থলপ্রাণী আপনারা জানান হাতি। এখন তার ওজন আপনারা জানেন, টন হিসেব করলে 6 টন হয়। এবং পুরুষ হাতি যেটা, এই পুরুষ হাতি সাধারণত 30 থেকে 40 বছর বাঁচে। পুরুষ হাতি 30 থেকে 40 বছর বাঁচে। আমরা জানি যে বন্য প্রাণী সেটা 60 থেকে 70 বছর বাঁচে। বন্ধুরা, আমাদের এই হাতি সম্বন্ধে আমরা আরও সুন্দর সুন্দর তথ্য নিয়ে আসবো। হাতি কী খায়, এবং হাতি কোনটা প্রিয় খাবার, এবং হাতি কত দাম, তার বাচ্চাদের কত দাম, এই সম্বন্ধে আমরা আপনাদের সুন্দর সুন্দর তথ্য ভিডিওতে নিয়ে এসেছি। দেখেন হাতি একটি জঙ্গলে দুটি হাতি দাঁড়িয়ে রয়েছে। দেখেন তাদের কত সুন্দর সৃষ্টি আল্লাহ পাক তৈরি করেছেন। তাদের সুরটা দেখেন কত সুন্দর, এই সুর দিয়ে তারা গোসল করে। এবং হাতির হাতির কী কালার, আমরা জানি হাতি কিন্তু কালো কালার, নট কালো কালার। হাতিটা কী কালার আমরা এই সম্বন্ধে আজকে জানতে পারবো। একটা হাতি বিভিন্ন কালার হয়ে থাকে। একটা ধূসর হতে পারে, একটি বাদামি কালার এবং ধূসর হতে পারে। বন্ধুরা, আরও মজার মজার তথ্য আপনাদেরকে আমরা এই ভিডিও ক্লিপে সুন্দর করে তৈরি করেছি। দেখেন একটি হাতিকে ভিডিও করা হচ্ছে গাড়ি থেকে। আপনারা সুন্দর করে দেখেন একটি হাতিকে সুন্দর করে ভিডিও করে হচ্ছে অনেকগুলো হাতি এবং হাতির বাচ্চা সহ এই ভিডিও ক্লিপে তৈরি করা হয়েছে। দেখেন একটি সুর নিয়ে সে শরীরে কী করছে। হাতির চোখ সম্বন্ধে আপনাদেরকে আজকে আমরা ধারণা দিব কিছু। দেখেন সুন্দর সুন্দর কতগুলো হাতি এবং হাতির বাচ্চা সহ ফুটেজ তৈরি করা হয়েছে। দেখেন, আমরা জানি হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তার সব কিছুই শরীরের সব কিছুই ব্যবহার করা হয়। চোখ, দাঁতের কত দাম আমরা তা জানতে পারবো এই ভিডিওতে। বন্ধুরা,
আপনারা সব খুলে দেখবেন এবং হাতির সম্বন্ধে জানতে পারবেন। গোটা দুনিয়ায় 2 ধরনের হাতি পাওয়া যায়, একটি আফ্রিকান এবং অন্যটি এশিয়ান। কানের আকারগত খরাকে এই 2 প্রজাতির আলাদা করে চেনা যায়। আমরা জানতে পারবো আছে কোন কানের কোন হাতি আমরা জানতে পারবো। হাতির সুরে অন্তত 1.5 লাখ বেশি একক রয়েছে। হাতির শরীরের সবথেকে স্পর্শকার অঙ্গ হলো এই সুর। হাতির দাঁত আইভারি দিয়ে তৈরি। বন্ধুরা, আমরা জানতে পারলাম হাতির যে দাঁতটা, এই দাঁতটা কি আইভরি দিয়ে তৈরি, যা বিশ্ববাজারে চড়া দামে বিক্রি হয়। 2 বছর বয়স থেকে হাতির দাঁত গজাতে শুরু করে আর তারপর আজীবন তা বাড়তে থাকে। বন্ধুরা, আমরা অনেক দাঁতের সম্বন্ধে জানতে পারলাম এবং কান সম্বন্ধে, হাতির সম্বন্ধে জানতে পারলাম। কানটি এই গোটা দুনিয়ায় 2 ধরনের হাতি পাওয়া যায়, একটি আফ্রিকান এবং অন্যটি এশিয়ান হাতি। এশিয়ান হাতি আবার কেমন, আফ্রিকান হাতি আবার কেমন, তা আমরা এই ভিডিওতে স্পষ্ট করে আপনাদেরকে জানানো হবে। একটি হাতি, যেটা হাতি একদম কান বড়, ওটা হলো ওটাকে কোন হাতি বলা হয়, এবং কান ছোট এটা কোন বলা হয় তার ভাই। এবং আমরা স্পষ্ট করে জানাই যে হাতিটি বড় কান সেটা হলো বড় ভাই, এবং যেটা ছোট কান এটা হলো ছোট ভাই। বিভিন্ন বই পুস্তকে আপনারা জানতে পারবেন, মিলিয়ে দেখবেন আমার কথা সত্যি কি না মিথ্যা বন্ধুরা। এবং বিভিন্ন গবেষণা করে আপনাদেরকে সুন্দর সুন্দর তথ্য হাতির সম্বন্ধে তৈরি করা হয়েছে। আপনারা আরও মজার তথ্য হাতির সম্বন্ধে জানতে পারবেন। দেখেন, সুন্দর একটি হাতি দাঁড়িয়ে রয়েছে। পৃথিবীর হাতিদের 2টি প্রজাতি রয়েছে, আফ্রিকান সাভানা সহ হাতি, আফ্রিকান হাতি এবং এশিয়ান হাতি। 2 ধরনের হাতিদের উচ্চতা। হাতি হলো বিশ্বের বৃহত্তম ভূমি প্রাণী। পুরুষ আফ্রিকান হাতিগুলি 3 মিটার লম্বা এবং 4000 থেকে 7500 কেজির মধ্যে ওজনের হয়ে থাকে। বন্ধুরা, জানতে পারলেন ওজনের হয়ে থাকে। এশিয়ান হাতিগুলি সামান্য ছোট, 3000 থেকে 6000 কেজি। আমরা জানলাম যে আসলে এশিয়ান হাতিগুলো 3000 থেকে 6000 কেজি হয়ে থাকে, এবং যেটা পুরুষ আফ্রিকান হাতি সেটা হলো 3 মিটার লম্বা হয় এবং তাদের কেজি হয় 4000 থেকে 7500 কেজির মধ্যে ওজনের হয়ে থাকে। বন্ধুরা, 2 ধরনের 2 প্রকার 2 রকম ভাইয়ের 2 রকম কান আমরা আগেই বলেছি। যেটি আফ্রিকান হাতি সেটি হলো বড় কান। এটাকে আফ্রিকান হাতি বলা হয় এবং বড় ভাই বলা হয়। আর এশিয়ান হাতিগুলি দেখেন, এশিয়ান হাতিগুলি যেহেতু আফ্রিকান হাতির প্রজাতি থেকে একটি ছোটো ভাই, এবং যেটা ছোটো কান তাকে ছোটো ভাই কান হিসেবে বলা হয়েছে। বন্ধুরা, আপনারা জানতে পারলেন এশিয়ান এবং আফ্রিকান হাতির সম্বন্ধে এবং কান সম্বন্ধে। দেখেন কত সুন্দর। হাতিদের গরম থেকে বাঁচাতে সানস্ক্রিন ব্যবহার করা হয়। আমরা যেমন সানস্ক্রিন ব্যবহার করি, ঠিক তেমনই হাতিরও সানস্ক্রিন ব্যবহার করে। কোনো নদী বা জলভূমির স্থানের পরে তারা ত্বককে উত্তপ্ত বা জ্বলন্ত রোদের হাত থেকে রক্ষা করতে কাদা এবং বালু পিঠের উপর দিয়ে ছড়িয়ে দেয়। যখন তারা সানস্ক্রিন করে তারা তখন নদীর উপরে বা নদীর বা পানিতে যায়। আমরা জানি আমাদের যখন সানস্ক্রিন প্রয়োজন হয় তখন আমরা পানি দিই শরীরে, ঠিক তারাও এরকম করে। বন্ধুরা, দেখেন হাতি তৃণভোজী প্রাণী। হাতির খাদ্য হচ্ছে, আমরা জানি হাতির খাদ্য হচ্ছে বাঁশ, কলা গাছ, ফল, উদ্ভিদ ও তৃণলতা। দেখেন বন্ধুরা, হাতির দাঁতের সম্বন্ধে আপনাদেরকে বলা হয়েছে। দেখেন কত সুন্দর 2টি দাঁত রয়েছে, এবং দাঁতের ওজন এবং দাঁতের কেজি কত দাম আমরা তা জানতে পারবো। হাতি ডঙ্গার প্রাণীদের মধ্যে হাতির মতো বড় দ্বিতীয় কোনো প্রাণী নেই। এরা গভীর অরণ্য দল বেঁধে ঘুরে বেড়ায়। হাতির বিশাল দেহের সবচেয়ে অদ্ভুত অঙ্গ হচ্ছে তার সুর দিয়ে গায়ে পানি ছিটিয়ে হাতি গোসল করে সেরে নেয়। আমরা জানি তারাও গোসল করে সেরে নেয়, কিন্তু আমরা প্রকৃতপক্ষে যারা আমরা চাষ করে থাকি এবং তাদেরকে লালন পালন করে থাকি, আমরা তারা প্রত্যেকটি প্রাণীকে আমরা পরিষ্কার করে রাখি। দেখেন আমরা পরিষ্কার করতেছি এবং এই ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে একজন লোক হাতিকে পরিষ্কার করছে। বন্ধুরা, এশিয়ান বর্ধমান হাতির দাঁতের চাহিদা মেটাতেই হলে প্রকৃতির এই অন্যান্য প্রাণীর প্রাণ সংহার। বিশ্ববাজারে হাতির দাঁতের চাহিদা ব্যাপক। কালোবাজার থেকে 1 কেজি দাঁতের $1000 একটি হাতির দাম, এবং হাতির দাঁতের দাম $1000।